আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা দেখাবো কিভাবে 30 টাকার ভিতরে আপনি amplifier তৈরি করবেন। এখানে দিবেন 5 ভোল্ট, 5 লেখা 5 ভোল্ট। এখানে দিবেন মোবাইল জ্যাক লাগানোর কেবল, আর এই পাশে হইছে আপনার দুইটা স্পিকার লাগাতে পারবেন। দেখেন এখানে আউটপুট লেখা আছে, এখানে দুই পাশে দুইটা স্পিকার, না 5 ইঞ্চি হোক 6 ইঞ্চি হোক বা 3 ইঞ্চি দুইটাই দিতে পারেন। আর এটার দাম নিবে 5 টাকা। এটা আমি ধরলাম না আপনাদের বাজারে, আর এটা নেবে 5 টাকা। আপনারা এগুলা ছাড়াও আপনারা করতে পারবেন, ডাইরেক্ট ব্যাটারি বা এটা ছাড়া ডাইরেক্ট পথ দিয়ে করতে পারবেন। এগুলা ধরলাম না, আপনার সার্কিটটার দাম হয়েছে 30 টাকা, যে কোনো ইলেকট্রিক দোকান থেকে পাবেন। যে এইসব দোকানে টিভি ঠিক করে বা অন্যান্য কিছু পাওয়া যায় ইলেকট্রিক, ওইসব দোকানে যা চাইলেই হবে। মডেলটা আমি দিয়ে দেবো, মডেলটা দেখে নেবেন। দেখেন এখন আমি ঝালাও দেবো, কিভাবে কিভাবে দিব আপনাদেরকে হালকা পাতলা কিছু দেখাবো। হালকা পাতলা দেখানোর পরে আমি বাকি ভিডিওটা আপনার ঝালাও দেওয়ার পরে দেখাবো কিভাবে ঝালাও দিতেছি। সম্পূর্ণ দিব না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি এখন এই ঝালাও দেবো। আমি চার্জারের লাইনটা লাগায় ফেলাইছি। চার্জারের লাইনটা আপনারা ব্যাটারি দিতে পারেন, আমি যেহেতু চার্জার দিয়ে চালাবো 5 ভোল্ট, চার্জারের লাইনটা লাগাইছি। আর বাকি ভিডিওটা লাগানোর পরে আপনাদেরকে দেখাবো। এখন আমি ঝালাও দিতে থাকি, বাকিটা আপনারা পরে দেখবেন কিভাবে ঝালাও দিচ্ছি, আমি বুঝে দেবো স্টেপ বাই স্টেপ। উপরে আপনারা দেখেন স্ক্রিনের ভিতরে শো করা আছে কোনটার ভিতরে কি করবেন। দেখেন দুইটা ফটো দুই কিনারে দেওয়া আছে, আপনারা ওখান থেকেও ভালোভাবে দেখতে পারেন যদি ভিডিওটা না বুঝেন। সম্পূর্ণ ঝালাও দেওয়ার পর বাকি ভিডিওটা আমি করতেছি, সেগুলো ওয়েট করে। দেখেন আমি ঝালাও দিছি, আর 5 ভোল্টের জায়গায় এই যে চার্জারটা দিয়ে চালাবো, চার্জারের এই কনভার্টারটা লাগাইছি। আর এখানে লাগাইছি আপনার এই 1/2 কোয়ারের জন্য। আর এই পাশে হইছে একটা লাইন দিয়েছেন স্পিকারে, চাইলে দুইটা লাইনও দিতে পারবেন। আমি এখনই আপনাদেরকে কিভাবে জয়েন করবো ওইটা দেখাইতাছি। স্পিকার লাইনটা আমি স্পিকার লাইনটা জয়েন দিতেছি, একটা আগে কানেক্ট দিয়ে আর দুইটা দেওয়ার পর আপনাদেরকে গান ছেড়ে দেখাবো। অবশ্যই গান কি চলে কি চলে না। ব্যাটারি যদি কানেক্টর দেন ব্যাটারি লাগাবেন, আর চার্জার দিয়ে গেলে চার্জার লাগাবেন 5 ভোল্ট। এটা 5 ভোল্টের মাধ্যমে সম্পূর্ণ কনভার্ট হবে, সমস্যা নাই। আপনার 5 ভোল্টের জায়গায় যদি 3.7 ব্যাটারি লাগান তাও হবে, প্রবলেম হবে না। দেখেন আমি লাগাই দিতেছি, লাগানোর পর একটা গান শোনাবো আপনাদেরকে, অবশ্যই কতটুকু চান এটার।
তুমি কোথায় রইলা রে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আমি বিদায় নিচ্ছি মুহাদল। ভালো থাকুন, ভালো রাখুন, বাসায় থাকুন, করোনা থেকে বাঁচুন, অন্যকে বাঁচান।